আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আজকে দেখেন বেশ ভালো সুন্দর সুন্দর পাখি আনছেন। এখান থেকে শুরু করি। এগুলা ভাই এটা একটা লোক পাইনাপেল কোনর। আচ্ছা, পাইনাপেল কোনোর। আর এটা ভাই এটা লোক গ্রে রিং নেক। গ্রে রিং নেক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন ভাই? এটা হলো 11,000, এটা হলো 4,500। 11,000, 4,500। আচ্ছা, এই হচ্ছে গ্রে রিং নেকের চমৎকার। এটা হচ্ছে সব সানকনিউ দেখা যাচ্ছে ভাই না? আচ্ছা আচ্ছা, সানকনিউর এগুলো কত করে যাচ্ছেন ভাই? এগুলো 16,000 টাকা করে। 16,000 টাকা করে যাচ্ছেন না? আচ্ছা, খুব সুন্দর চমৎকার বডি ফিটনেসের পাখি, খুব ভালো। হ্যান্ড ফিডিং দিচ্ছেন কয় বেলা ভাই? 3 বেলায় ভাইয়া, 3 বেলা। 3 বেলা হ্যান্ড ফিডিং দিচ্ছেন। আচ্ছা, খুব চমৎকার। এখানে কি লরির বেবি দেখা যাচ্ছে ভাই? জি ভাইয়া, একটা আছে রেড কলার। রেড কলার লরি, আচ্ছা। এটা 13,000। 13,000। আর এগুলো ইয়েলো কলার। ইয়েলো কলার গুলো? এগুলো 12,000 করে। ইয়েলো কলার গুলো 12,000 করে। এটা 10,000। কোনটা? এটা একটু 10,000। এটা একটু ছোট আর কি না? হ্যাঁ, এটা ইয়েলো কলার। এটা ইয়েলো কলার, ছোট আর কি। আচ্ছা, আর এগুলো দেখা যাচ্ছে এখানে সব ইয়েলো রিং নেক। এগুলো কত করে যাচ্ছেন ভাই বাচ্চাগুলো? এটা 15,000, এগুলো 14,000। আচ্ছা, এগুলো এটা হচ্ছে 15,000। আচ্ছা, আর এটা হচ্ছে 14,000। 14,000 করে। আচ্ছা, আর এখানে দেখা যাচ্ছে বড়, এগুলো কত করে যাচ্ছেন ভাই? এগুলো 15,000 করে। এগুলো 15,000 করে। মোটামুটি এই হচ্ছে ভাইয়ের পাখি। যারা যোগাযোগ করে ভাইয়ের সাথে নিতে পারেন। ভাই ফোন নাম্বার একটু দিবেন। 0912 0912 7846 7846 78। 78। ধন্যবাদ ভাই। সুজন ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। দাদা কি অবস্থা আপনার? আছি আলহামদুলিল্লাহ দাদা। এই রোজা একে গরম চমৎকার হাট, কিন্তু দেখি ভাইয়ের কাছে কি পাখি আছে এখানে। ভাই, এই বাজারি ঘরের প্রাইস কত যাচ্ছেন? এটা 5,000 টাকা দাদা। 5,000 টাকা। রেড আই না ব্ল্যাক আই ভাই? ব্ল্যাক আই। ব্ল্যাক আই, আচ্ছা। ইয়েলো বাজারি ঘর ব্ল্যাক আই 5,000 টাকা যাচ্ছে। আর এখানে পাইনাপেল কনিও দেখা যাচ্ছে ভাই। পাইনাপেল কত করে যাচ্ছেন ভাই? এটা ডাবল রেড ফ্যাক্টর 12,000 টাকা। ডাবল রেড ট্রাক্টর 12,000 টাকা। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে সানকনিওর। সানকনিওর কত করে যাচ্ছেন? সান এপিআর 60,000 টাকা। 60,000 টাকা। ডিম বাচ্চার গ্যারান্টি দিতে পারবেন? 100%। আমার সানগুলোর সব সময় গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সবাই থাকে। ওয়ারেন্টিও দিয়ে থাকেন। আর এটা? এটাও একই দাম। একই দাম, আচ্ছা। আচ্ছা, এইখানেও দেখা যাচ্ছে পাইনাপেল। এটা কত যাচ্ছেন ভাই? এটাও 12,000। এইটাও 12,000। আর এইখানে? এখানে এটা 35,000 ব্রিডিং পেয়ার, একদম 100% ব্রিডিং। 100% ব্রিডিং পেয়ার। আচ্ছা, এখানে অ্যালবাইনো দেখা যাচ্ছে। অ্যালবাইনো কত করে ভাই? অ্যালবিনোগুলা পার পেয়ার হলো 12,000 টাকা। নিউ এডাল। নিউ এডাল 12,000 টাকা করে পেয়ার। জি। আচ্ছা, এইটাও সবই তো 12,000 টাকা করে? সবগুলো 12,000 টাকা। আচ্ছা, আর এখানে এক জোড়া দেখা যাচ্ছে। এটা কত ওখানে যাচ্ছে? দুইটাই হলো ফিমেল পাখি। দুটো ফিমেল পাখি। জি। আচ্ছা, এই হচ্ছে আমাদের সুজন ভাইয়ের পাখি। এবং এই ফিমেল দুটো কত করে যাচ্ছেন ভাই? ফিমেল গুলো মাত্র 2,500 টাকা। মাত্র 2,500 টাকা করে। এই হচ্ছে ভাইয়ের পাখি। আর এখানে কয়েকটা লাভবার্ড দেখা যাচ্ছে ভাই। লাভবার্ড কত করে যাচ্ছে? লাভবার্ড গুলো 2,500 টাকা পার পিস, সবগুলা মেল। এই সবগুলা মেল 2,500 টাকা পার পিস। যারা মেলের সংকটে ভুগতেছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলবেন। 01686 01686 62 62 85 85 41। 41। লোকেশন সাভারি বিজেপি। সাবানি পেয়েছে ভাইয়ের লোকেশন। ধন্যবাদ ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দোয়ায় রাখছি। আচ্ছা, আজকে আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই আল্লাহর রহমতে? হ্যাঁ ইনশাআল্লাহ আছে। আচ্ছা, দেখি ভাই এখানে কনিউর পাখি দেখা যাচ্ছে ভাই। ভাই 9,000 টাকা মাস্টার পেয়ার। মাস্টার পেয়ার 9,000 টাকা। আচ্ছা, চমৎকার পাখি। গ্রিন চিকের পাখি 9,000 টাকা যাচ্ছে। আর এখানে হিউজ পরিমাণের জামা পাখি দেখা যাচ্ছে। জামা পাখি কত করে যাচ্ছেন ভাই? কালো গুলা নিলে একদম 2,000 টাকা জোড়া। একদম 2,000 টাকা। সাদাগুলো? 2,200 টাকা জোড়া। 2,200 টাকা জোড়া সাদাগুলো। আর এখানে অনেক দেখা যাচ্ছে হচ্ছে বাজারি কত করে যাচ্ছেন ভাই? বাজিগার ভাই পাইকারি নিলে 550 টাকা। আচ্ছা, যদি খুচরা নেয় কেউ? খুচরা 550। খুচরাও 550। এই লটিনোটা দেন। কিন্তু কত ভাই? ভাই লটিনোটা 1,000 টাকা। লোডিং 1,000 টাকা না? আচ্ছা, এখানে দেখা যাচ্ছে স্টার ফিঞ্চ এবং হচ্ছে লং টেল দেখা যাচ্ছে। স্টার ফিঞ্চ কত ভাই? ভাই 2,000 টাকা জোড়া। 2,000 টাকা। লংটা? 2,000। 2,000। আর এখানে ককাটেলটা? 6,000 টাকা। 6,000 টাকা। এখানে পাইকারি নিলে 5.5 করে দেন যাবো। 5.5 কিলো দেওয়া যাবে পাইকারি নিলে। আচ্ছা, আর এখানে লাভবার্ডের এই জোড়াটা? 2,000 টাকা পিস। 2,000 টাকা পিস। আর এখানে এই ফ্লাওয়ার গুলো? জাপানিজ আপনার 1,600 টাকা জোড়া। 1,600 টাকা জোড়া। সিঙ্গেল দেখা যাচ্ছে এক পিস। সিঙ্গেলটা কত? সিঙ্গেলটা আপনার 3,000 টাকা। সিঙ্গেলটা। আর এখানে বেঙ্গলি গুলো? বেঙ্গলি গুলো আপনার 200 টাকা জোড়া। আর জামা হোয়াইট গুলো জামাগুলো? বাচ্চাগুলো আপনার 1,200 টাকা জোড়া। বাচ্চা জামাগুলো 1,200 টাকা। এই হচ্ছে আজকে ভাইয়ের কাছে পাখি। ভাই, নাম বলে ফোন নাম্বারটা একটু বলে দিবেন। আমার নাম হলো মোহাম্মদ ফয়সাল আহমেদ। মোবাইল নাম্বার হলো 018
200566992। খাবার নির্দিবার আনিস ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আনিস ভাইয়ের কাছে এখানে কিছু লাভবার্ডের এবং কনিউরের বেবি দেখা যাচ্ছে, আমরা একটু আলোচনা করি। কোনটা দেবো ভাই বলেন আমার? ব্লু কালার আমাদের আনিস ভাই কিন্তু লাভবার্ড আপনার বাজারে করে বিক্রি করতেছেন। এটা দেখা যাক কোনটা তাহলে আপনি একটু দেখান আমারে। হলুদ এটা ফিমেল ভাই। ও না, এটা নর নর নর। আচ্ছা, এই হলুদ নর। হ্যাঁ, এটা ধরা লাগবো না, আপনি এমনি দেখেন। কোনটা? হ্যাঁ, ওটা রেড আই, ওই মাদি। নর নাই ভাই, মাদি নর নাই ভাই। হ্যাঁ, কত বিক্রি করলেন আনিস ভাই? ভাই 300 টাকা এক পিস নর দাবি করছে ভাই, এই জন্য 300 টাকা আর কি। আচ্ছা, এই হচ্ছে এছাড়া আপনারা আনিস ভাইয়ের কাছ থেকে কিন্তু আরো পাইকারিতেও কিন্তু এই লাভবার্ডের বেবি আছে, নেন 15 বেবি আছে। এই যে এই সব বাকি কিন্তু ভাইয়েরা আপনারা পাইকারি নিতে পারেন, খুচরা নিতে পারেন। হ্যাঁ, যদি কেউ পাইকারি নেয় দেওয়া যাবে, সমস্ত কিছু নিতে পারবেন আর কি। আচ্ছা, এখন আসি তো ভাই, এগুলা কত করে চাচ্ছেন এগুলা প্রাইস? পাইনঅ্যাপেল 15 বেবি আমি একটু দেখাই আপনাদের। আচ্ছা, দেখেন এই যে এখানে এই যে রেড ফ্যাক্টর আছে, দেখেন একটা লাল টকটকা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, red factor। একদম লাল। হ্যাঁ হ্যাঁ, এগুলা মানে লাল গুলা ডাবল রেড ফ্যাক্টর, আচ্ছা 5000 টাকা পিস। 5000 টাকা পিস। হ্যাঁ, আর একটা দুইটা ইয়া ফিচার আছে, সরি, এটা হলো আপনার গ্রিন চেক। গ্রিন চিক আছে, এটাও কিন্তু ইয়েলো সাইডেড। আচ্ছা, এই yellow দেখেন side green cheek, হ্যাঁ হ্যাঁ। গলার থেকে লাল শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা 4000 টাকা একদম। 4000 টাকা যাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে লাভবার্ডের বেবিও দেখা যাচ্ছে। লাভবার্ড 2000 টাকা পিস। এই হচ্ছে লাভবার্ডের বেবি, 2000 টাকা পিস। যারা টেম করতে চান, এগুলো কিন্তু খুব ভালো টেম হয়। বিশেষ করে ছোট বাচ্চারা যদি কি রাখতে পারেন, তারা কিন্তু না, এটা না, করতে পারেন আর কি। খুব ভালো, সীমিত লাভে পাখি চমৎকার চমৎকার পাখি, খুব সুন্দর পাখি। দিতে পারবো না দাদা। তো ভাই কত চাচ্ছেন? 2000 টাকা পিস। এটা 2000 টাকা পিস। আচ্ছা, এখানে একটা হলুদ দেখা যাচ্ছে ভাই, এটার মিউটেশন একটু বলবেন? এটা অফলাইন, কিন্তু offline। এটা কালো চোখ ভাই। কালো চোখ, আচ্ছা, রেড আই না, রেড আই না, ব্ল্যাক আই অফলাইন। কালো চোখের। এটা 2000 টাকা। এটাও 2000 টাকা। আচ্ছা, এ হচ্ছে ভাইয়ের পাখি আজকে। এখানে ভাইয়ের সাথে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া আরেকটু বড় পাখিও দেখা যাচ্ছে আর কি। কটা নেবেন? জোড়া দুইটা মাদি তো 700 টাকা ভাই। মাদি এমনি ক্রাইসিস। ককাটেল কি আপনার ইয়া পেয়ার? একবার মেল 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 মেলটা ভাই 4500 রানিং মেল। এখন নিয়ে জোড়া দিয়ে বাচ্চা করাবেন ভাই, মেলের দাম বেশি। হ্যাঁ, ফিমেল পাল আছে, নেন পালারটার দাম বেশি। এই যে এখান থেকে নেন, এখানে কম আছে। আবার এখানে 3500 টাকা রাখবো ফিমেল ভাই। ভালো জিনিসের ভালো দাম ভাই। আচ্ছা ভাই, এখানে একটু দেখি, এখানে আমরা একটু আরো কিছু এখানে লরি আছে, আমি দেখাই। এখানে লরি দেখেন ভাই, একটু এখানে লরি আছে, লরি আছে। আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু দেখেন বডি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, কত খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে। এটা দুইটাই জোড়া আছে, যদি কেউ নেয় 26000 টাকা। 26000 টাকা। আর এখানে ককাটেলের গুলো ভাই? অ্যালবিনোটা 3000, লুটিনোটা 2000, ফন্ডা 1500। 1500। এই হচ্ছে আজকে ভাইয়ের টেম পাখি। আচ্ছা, ভাইয়ের সাথে তাড়াতাড়ি একটু দেখে নেই ভাই, এগুলো কত করে যাচ্ছে? 6500 ফিক্স। 6500 টাকা ফিক্সড ভাই এগুলো। এটা কিন্তু অ্যাডাল্ট পাখি, এগুলো সব অ্যাডাল্ট পাখি না? 13000। আচ্ছা, অ্যাডাল্ট পাখি। আর এইগুলো ভায়োলেট 5000। ভায়োলেট 5000। আর এগুলো কত করে যাচ্ছেন? 700 টাকা জোড়া ভাই। 700 টাকা জোড়া। আচ্ছা, পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে। পাইকারি আলোচনা সাপেক্ষে। আর এখানে ককাটেল গুলো? অ্যালবিনোটা 16000 টাকা পেয়ার। 16,000 পেয়ার। লুটিনো পাল আর ফিমেল একটা এই মেল জোড়া আছে। আচ্ছা, এটা হলো 9000 টাকা। এটা কিন্তু হেভি পাল। হেভি পাল। আচ্ছা, হ্যাঁ, আর এইখানে আছে হলো আপনার ঝর্ণা। ঝর্ণা এটা 3000, ওটা হলো 3500। 3500। জি। আচ্ছা, এই হচ্ছে ভাইয়ের বাকি। তো ভাই ফোন নাম্বারটা? 017 017 57 জি 57 321826। ওকে, ধন্যবাদ ভাই। ধন্যবাদ। মাজুল ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কি পাখি আনছেন হাটে? প্রচন্ড রোদের মাঝখানে এগুলো দেখি কি পাখি আছে আজকে। প্রথমে দেখি এই গোল্ডেন কত যাচ্ছেন ভাই? গোল্ডিয়ান দুইটাই ছেলে। দুইটাই ছেলে না? হ্যাঁ, হলুদটা যাচ্ছে হলো
2200 টাকা, আর গ্রিনটা চাচ্ছি হলো 1800 টাকা। আচ্ছা 2200 টাকা 1800 টাকা। আর এখানে এক পিস লাভবার্ড দেখা যাচ্ছে, এটা মিউটেশন না ভাই? এটা লাইন অফ লাইন বলে এটারে। লাইন আপ লাইন না? কত যাচ্ছেন দাম? এটা ফিমেল পাখি, এটা চাচ্ছি হলো 3200 টাকা। ফিমেল 3200 টাকা। আচ্ছা এখানে জোড়া যাচ্ছে দেখা যাচ্ছে, এগুলো পিস পিস জোড়াগুলো কত যাচ্ছে? রোজি পিসটা চাচ্ছি হলো 5000 টাকা। রোজি পিস পিস 5000। আর এখানে এক পিস দেখা যাচ্ছে বোধহয় এটা নাকি? এটা পেয়ার আছে, অরেঞ্জ পেয়ার, এবং অরেঞ্জ হেডের পেয়ার। হ্যাঁ পেয়ারটা 7000 টাকা দাম চাচ্ছি। 7000 টাকা যাচ্ছেন আর কি। আচ্ছা এখানে ওই হিউজ পরিমাণের ঘুঘু পাখি দেখা যাচ্ছে, এগুলো কত করে যাচ্ছেন ভাই? ঘুঘু রানিং গুলো চাচ্ছি হলো 900 টাকা, নিউ মডেল গুলো চাচ্ছি 700 টাকা। আচ্ছা আর এই বাজারি ঘরগুলো? বাজরিগার গুলো দাম চাচ্ছি হলো 800 টাকা পেয়ার। 800 টাকা পেয়ার চাচ্ছেন না? আচ্ছা খুবই চমৎকার পাখি। আচ্ছা ভাইয়ের এখানে দেখা যাচ্ছে কিছু টেম বার্ড দেখা যাচ্ছে, এগুলো গ্রিন চেক কুনোর আছে আর পাইনাপেল কুনোর আছে। আচ্ছা একটা বের করে দেখানো যাবে নাকি ভাই? দেখি মাশাআল্লাহ দিলে পাখির তো বডি ফিটনেস ভালো দেখা যাচ্ছে। দর্শক বন্ধুদের জন্য একটু হাতে নিয়ে দেখি আমরা যে কতটা ভালো এবং কতটা হেলদি পাখি ভাই আজকে আনছে আমাদের জন্য। এই দেখেন কালার দেখেন, এর সাইজ দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার পাখি, খুবই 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 সুন্দর পাখি। এবং এই পাখি মাশাআল্লাহ দিলে দারুণ পাখি। এটা হলো গ্রিন চেক। এটা গ্রিন চিকেন বেবি না? আচ্ছা খুবই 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 চমৎকার পাখি। এগুলো কত করে চাচ্ছেন ভাই দাম? গ্রিন চেক চাচ্ছি হলো 5000 টাকা পার পিস। 5000 টাকা পার পিস চাচ্ছেন ভাই। আর পাইনাপেল আছে, পাইনাপেল চাচ্ছি হলো 5500 টাকা পার পিস। পাইনাপেলটা চাচ্ছেন 5.5 কত? 5.5 5.5। আচ্ছা গ্রিন চিক হচ্ছে 5, পাইনাপেলটা হচ্ছে 5500 টাকা। বডি ফিটনেসটা খুবই ভালো। এই যে রেড ফ্যাক্টরের পাখি, চমৎকার। ভাইয়ের সাথে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা টেম করতে চান, যারা টেম সাইডের বেবি নিতে চান, তারা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভাই কিন্তু পাখি ডেলিভারি দিয়ে থাকে, তবে ডেলিভারির ক্ষেত্রে কিন্তু শর্ত প্রযোজ্য আর কি। তো ভাই নাম্বারটা একটু বলে দিবেন। 017 017 44 44 200 200 229 229। ধন্যবাদ ভাই।